পার্থদা মিস্টার পার্থপ্রসাদ দেখুন আপনার এবং সুদীপের এইট ওয়ান্ডার অফ দ্য ওয়ার্ল্ড is getting ready very fast. It's getting rapidly. We are moving rapidly. Okay, the studio is getting ready very fast. Let's have a look into that. Okay, দেখুন গোবিন্দদা কেমন পাগলামি করছে, দেখুন হাতে করাত নিয়ে। ওকে, লাইভ ভিডিওতে দেখাচ্ছি কে কি করতেছে। কেউ ফোন করে নি, ভিডিও শ্যুট করছি। এই বাঁদর তার সামনে ইচ্ছা করে করতেছি, এত বড় বাঁদর। পার্থদা এটা একেবারেই অলমোস্ট প্রস্তুত, ঠিক আছে। বাকি এইটার পাটাতনটার উপরে শুধু এগুলোকে ঠিক করে এটা লাগিয়ে দেওয়া হবে, তক্তাটা লাগিয়ে দেওয়া হবে। ইটস অলমোস্ট রেডি। হ্যাঁ, খুব দ্রুত চলে আসতে হবে আপনাকে। বাকি ব্যাপারটা যে ভিউ আপনার এবং সুদীপের, সেই ব্যাপারটা কিন্তু ইমিডিয়েট এখানে এক্সিকিউট করতে হবে। ওকে।